ও মাই দিদি শুনেছ আজ নাকি একটা নতুন ম্যাম আসবে পড়াতে। আগের ম্যামটা তো টিকটিকি দেখে ভয়েই পালিয়ে গেল, আবার এই ম্যামটা কি করবে কে জানে। এবার আর কিছু করবি না বান্টি, এই বলে দিলাম। মা কিন্তু তাহলে খুব রেগে যাবে। এইবার শুনেছি এই আন্টিটা নাকি খুব ভালো। আগের আন্টিটাও ভালো ছিল, কিন্তু তোদের এই দুষ্টুমির জন্য আগের আন্টিটা চলে গেল। তোর আমি পড়বই না আন্টির কাছে, আমি একা একাই পড়বো। তোরা পড়লে পড়িস, আমি পড়বো না। আন্টি সেটা কি করে হয়? আন্টি পড়াতে আসবে আমাদের তিনজনকে, তুই যদি না পড়িস মাঝে মাঝে খুব বকবে। হ্যাঁ, মা তো খুব রেগে যাবে রে তুই যদি না পড়িস। রাখলে রাখবে, আমি পড়বো না। দেখবি না আমি একদম ওই আন্টির কাছে পড়বো না। আমার ভালো লাগে না আন্টির কাছে পড়তে। আর মা শুধু জোর করে করে নতুন নতুন শুধু আন্টি আনবে, আর আমাকে সেখানে পড়তে হবে না। আমি একদম পড়বো না। এমনিতে একদম না। বাবা কিন্তু বলে গেছে যে এই আন্টিটার সঙ্গে যদি কোনো দুষ্টুমি করিস তোরা, তাহলে কিন্তু বাবা খুব রেগে যাবে। বান্টি একদম দুষ্টুমি করিস না, বাবা বারবার বারণ করে দিয়ে গেছে। না বাবা, আজকে আমি কিছু করবো না। সেদিন তো আমি মিঠির কথা শুনে করেছিলাম। আমি তো আন্টির কাছে আজকে পড়তেই বসবো না। আমি এখন গান শুনবো। আমার হেডফোনটা কোথায় আছে খুঁজেও পাচ্ছি না, দেখি একটু উঠি। কিরে মিঠি, এখন তো পড়াতে আসবি আর এখন তুই গান শুনবি হেডফোনে? মা কিন্তু খুব বকবে রে। আমার এখন গান শুনতে ইচ্ছে করছে, আমার এখন পড়বো না, আমার ভালো লাগছে না। দেখি হেডফোনটা কোথায় রেখেছি। কোথায় রাখি না, খুঁজেও পাই না। কোথায় রাখলো মা? ওই দেখো, দেখেছো? মা নিশ্চয়ই এখানে রেখে দিয়েছে খাটের ওপর। দেখি আমি এটাকে নিই। লা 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 লা। এই মিঠি, তুই আবার সকালবেলায় কি ধরলি রে লালা করে? চুপ করবি তুই একটু? আমাদের মাথাটা তুই যেন একদম খেয়ে ফেললি ওই লালালা করে। ধর, এদের ছেলে একটু গানই শুনতে পারবো না। যাই, আমি একটুখানি বাইরে গিয়ে গান শুনি। ও মাই দিদি, আজ মিঠির হয়েছেটা কি গো? ও তো লালা করতে করতেই চলে গেল। ও কি আজকে পড়বে না নাকি? ও তো ব্যাপার স্যাপার আমি কিছুই বুঝছি না। সেটাই তো রে বান্টি, আমিও তো বুঝতে পারছি না। আজকে কিন্তু মিঠি একদম ভয়ও পাচ্ছে না। ও কি ব্যাপার কে জানে, আমি তো কিছুই মাথায় আসছে না। চল আমরা বাইরে গিয়ে দেখি গা মিঠি কি করছে। হ্যাঁ হ্যাঁ মাই দিদি, চলো চলো চলো। কিরে, তোরা আবার বাইরে এলি কেন? এক্ষুনি তো পড়াতে চলে আসবে। আর মিঠি, কি ব্যাপার কি? সকালবেলা উঠে একদম হেডফোন কানে গুঁজে কি করছো তুমি? বাবা কি বলে গেছে শুনেছো তো? ভালো করে মনে আছে তো কথাটা? নাহলে কি করবে বলো তো বাবা এসে তোমাকে? লা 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 লা। কেমন মেয়ে দেখেছো? ওকে যে আমি একটা কথা জিজ্ঞেস করলাম কোনো উত্তর দেবে, সে লা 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 করে যাচ্ছে। এই মিঠি, কি রে শুনতে পাচ্ছিস? মিঠি, এই মিঠি, লা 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 লা। দেখেছো কেমন লা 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 করে? দাঁড়ে তো, ওর কথা কানে যাচ্ছে না। ওর হেডফোনটা মনে হচ্ছে ছুঁড়ে ফেলে দিতে হবে, তবে যদি ওর একটুখানি কথাটা কানে যায়। জানো মা, সকাল থেকে মিঠি আজকে এই শুরু করেছে, বলছে যে আমি নাকি আজকের আন্টির কাছে পড়বই না। আবার বলছে আমি এখন গান শুনবো। এই এতক্ষণ ধরে আমাদের কানের কাছে করছিল, এবার আবার বাইরে এসছে। কে জানি মিঠির কি হয়েছে? ও মনে হয় আজকে পড়বে না, জানো তো মা, নতুন আন্টির কাছে। হ্যাঁ মাসিমণি, মিঠি তাই বলছিল, কিন্তু আজকে আমি কিন্তু কোনো দুষ্টুমি করবো না। সেদিন মিঠির কথা শুনে আমি করেছিলাম, কিন্তু আজকে কিছু করবো না। হ্যাঁ মাসিমণি, আমি এখন ভালো হয়ে গেছি। দাঁড়া তো, এই মেয়ের আজকে সকাল থেকে আমি হেডফোন কানে গুঁজে গান শোনা বের করছি। হলো মা, তুমি আমার থেকে
গান করছিলাম, তুমি না, ভালো লাগে না একদম। এটা গান করার সময় তোমার হেডফোন কানে দিয়ে? বলেছি না আজকে নতুন একটা আন্টি পড়াতে আসবে, ঘরে বইপত্র না নিয়ে বসে তুমি এখন কানে হেডফোন দিয়ে গান শুনছো? তোমার মনে আছে বাবা আজকে কি বলে গেছে? বাবা বলেছে যদি মিঠি কোনো দুষ্টুমি করে আমাকে বলে দিও। তাহলে কেন তুমি এরকম করছো? তোমার একটু কি ভয় করছে না? আমি একদম পড়বো না, আমার গান শুনতে খুব ভালো লাগছে, আজকে আমি শুধু গানই শুনে যাব। আমি কোনো কথা শুনতে চাই না, যাও পড়তে বসে যাও, এক্ষুনি আন্টি চলে আসবে, সময় হয়ে গেছে, যাও যাও যাও। এত মহা মুশকিল হলো, কি করব এখন আমি? আমাকে তো আন্টির কাছে পড়তেই হবে, আমি পড়বো না। এই নতুন আন্টির হাত থেকে বাঁচার আমার একটা উপায় আছে, যদি আমি লুকিয়ে পড়ি তাহলে আমাকে কেউ খুঁজে পাবে না, তাহলে আন্টিও আমাকে আর পড়াতে পারবে না, বেশ মজা হবে। এমন জায়গায় লুকাতে হবে যেখানে তো আমাকে কেউ খুঁজেই পাবে না। যাই, আমি দেখি গা ঘরে কোথায় আমি লুকাতে পারি। কোথায় লুকাই? সোফার নিচে লুকাবো? না না, সোফার নিচে তো জায়গাই নেই। টেবিলের নিচে? না, যদি দেখে ফেলে। কোথায় লুকাই না, একটা লুকানোর জায়গাই নেই। এই তো, আমি আলমারির ভেতরে লুকাবো, কেউ ভাবতেই পারবে না যে আমি আলমারির ভেতরে লুকাতে পারি। যাই, আমি আলমারির ভেতরে ঢুকে পড়ি, তাহলে আমাকে কেউ দেখতে পারবে না, আর আমাকে নতুন আন্টি পড়াতেও পারবে না। ইস, কি মজা, কি মজা। এই তো বেশ ভালো একটা জায়গা পেয়েছি, একটু বসতে কষ্ট হচ্ছে, থাক একটুখানির জন্য তো। কিরে, তোরা এখনো দাঁড়িয়ে আছিস? যা গিয়ে পড়তে বসকা। মিঠি কোথায় গেল? মিঠিকে তো দেখছি না। সত্যি তো, মিঠি কোথায় গেল? এই তো এখানে বসেছিল, আমরা তো কিছুই লক্ষ্য করলাম না কোন দিকে গেল। এই বান্টি, তুই দেখেছিস? আমরা তো এখানেই দাঁড়িয়েছিলাম, গেল কোথায় আমাদের পাশ দিয়ে? না না মায়া দিদি, আমি তো মিঠিকে লক্ষ্য করিনি। চলো তো মায়া দিদি, এবার ঘরে গিয়ে দেখে আসি। ও মায়া দিদি, ঘরেতে কোথাও নেই মিঠি, ও দেখো গেল কোথায়? সেটাই তো রে বান্টি, মিঠি তাহলে গেল কোথায়? ঘরে তো কোথাও নেই, চল না হলে একবার বাইরে দেখে আসি, কি জানে ও আবার কোথায় চলে গেল। চল চল, বাইরে গিয়ে মাকে বলি গা যে মিঠি ঘরের মধ্যেও নেই। চল চল চল। মা, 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 মিঠি তো ঘরের মধ্যে নেই মা, তাহলে মিঠি গেল কোথায়? তো মহা মুশকিল, এই মেয়েটা তো আমাকে খুব জ্বালাতনে ফেলে, কি করি এখন আমি? ওহ, কি কষ্ট হচ্ছে, আমি ছেড়ে থাকতে পারছি না। ওহ, এইদিকে দরজাটা খুলছে না কেন? এরকম হচ্ছে কেন? দরজাটা কি তাহলে বাইরে থেকে লক হয়ে গেল? এই মা, তাহলে কি হবে এখন? আমি বেরোবো কি করে? কেউ যদি আমার গলার আওয়াজ না শুনতে পায় তাহলে কি হবে? মা, মা, দিদি, দিদি, মা, বান্টি দাদা, বান্টি দাদা, আমাকে এখান থেকে বার কর, আমার খুব কষ্ট হচ্ছে রে বান্টি দাদা। ও মায়া দিদি, চলো চলো, মিঠির গলার মধ্যে ঘর থেকে পাওয়া যাচ্ছে, চলো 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 চলো। হ্যাঁ, আমারও তো তাই মনে হচ্ছে, এটা তো মিঠির গলায় মনে হচ্ছে। মা, মিঠি কোনো বিপদে পড়েনি তো মা? হ্যাঁ হ্যাঁ, চল চল, মিঠির আবার কি হলো? চল চল, শিগগিরি চল, শিগগিরি চল। মা, বাঁচাও মা, আমি আর থাকতে পারছি না মা, আমার দম আটকে যাচ্ছে, আমাকে বাঁচাও, আমি আর নিঃশ্বাস নিতে পারছি না। দিদি, দিদি, বান্টি দাদা, বান্টি দাদা। মিঠি আছে কোথায়? ও বারে বারে যে বলছে আমাকে বাঁচাও, আমি তো কোথাও দেখতে পাচ্ছি না ওকে। মিঠি, এই মিঠি, তুই একবার সারাটা দে, তুই কোথায় আছিস সেটা তো বল। মিঠি, মিঠি, না, রান্নার দিকেও তো নেই। মিঠি, তুই গেলি কোথায়? এই মিঠি, তুই কোথায় গেলি, একবার সার তো দে। মা, আমি আলমারির ভেতরে মা, আমি আর পারছি না থাকতে, আমি আলমারিতে আটকে গেছি মা, আমাকে বাঁচাও, আমি আমি আর নিচে নিতে পারছি না মা, আমাকে বাঁচাও মা। মা, মিঠি মনে হয় আলমারির ভেতর আটকে গেছে, শিগগিরই আলমারিটা খোলো মা, ও মনে হয় ভেতরে ঢুকে ও লক হয়ে গেছে কোনোভাবে, তুমি খোলো, শিগগিরই মিঠিকে বার করো। আর তো মিঠির কোনো আওয়াজ পাওয়া যাচ্ছে না, কিছু হয়ে যায়নি তুমি মিঠি আবার? শিগগিরই মা করো। দাঁড়া দাঁড়া, দেখছি আমি।
মিঠি, এই মিঠি, মিঠি, মিঠি তোর কি হয়েছে? মিঠি কথা বল। মিঠি ওঠ, মিঠি, মিঠি ওঠ, মিঠি কথা বল, মিঠি কথা বল। কিছুতেই কথা বলছে না মেয়েটা, কথা বল মিঠি, কথা বল। মা, ও মনে হয় ভয় ওরকম অজ্ঞান হয়ে গেছে। মা, ওকে মনে হয় ডাক্তার দেখাতে হবে। চলো আমরা সবাই মিলে ওকে নিয়ে ডাক্তার কাছে যাই। হ্যাঁ হ্যাঁ, ওকে নিয়ে ডাক্তার কাছে যাই। চল চল চল, আর দেরি করিস না, চল। বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবে। আবার দেখা হবে আগামীকাল অন্য কোনো ভিডিওর সাথে। তো আজকের মতো টাটা।